আজকে তোমাদেরকে আমি একটা ঠিক আলাদা রকমের পনিরের তরকারি করে দেখাবো। এই রেসিপিটা আমার সবথেকে বেশি ফেভারিট। আর এই পনিরের তরকারিটা যদি তোমরা করো তো তোমাদেরও ফেভারিট হয়ে যাবে। তো সবার প্রথমে আমি 1 চামচ জিরে দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে আলুটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আমি আলুটাকে বেশি ভাজিনি। তারপর আমি আমার হিসাব মতন পিস পিস করে কেটে আমি পনিরগুলিকে ওই তেলেতেই ভেজে নিচ্ছি। এটাকেও আমি ওই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। আর একটা একটু বেশি মতন ভাজা হয়ে গেছিলো। ভেজে নেওয়ার পর আমি 1 কাপ জল নিয়ে নিয়েছি একটা বাটিতে ঢেলে, আর অর্ধেক চামচ মতো নুন দিয়ে দিয়েছি। ওই নুন জলের মধ্যে আমি পনিরগুলিকে ভেজেই তুলে নিয়েছি। তুলে নিতে নুনগুলির জন্য নুন জলেতে ডুবিয়ে রেখেছি বলে পনিরগুলি সফটও হবে, প্লাস পনিরের ভেতরে নুনগুলিও ঢুকবে। তো এটা তোমরা করতে পারো, এটা খুব ভালোই হবে। তারপর 1 মিনিট পর আমি নুন জল থেকে ওটা তুলে নিয়েছি। তোমরা 2 মিনিটের জন্যও রাখতে পারো। তারপর ওই নুন জলটা তুলে নিয়ে আমি এটা রেখে দিয়েছি, ওটা পরে লাগবে। তারপর আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, ওটার মধ্যে কাজু, আদা, রসুন, পেঁয়াজ, পোস্ত দিয়ে দিয়েছি। এটা তুমি তোমাদের তরকারির পরিমাণ মতন দিতে পারো, তাই আমি এর জন্য কিছু তোমাকে বলিনি যে আমি কত কী দিয়েছি। তো পেস্টটা আমি তৈরি করে নিয়েছি, আর ওই তেলেতেই আমি ওই পেস্টটাকে কষিয়ে নেবো। তারপর আমি এখন জল দেব না, যেহেতু একটুখানি গ্রেভি লেগে রয়েছিল ওই মিক্সারেতে, তাই আমি ওটার মধ্যে একটুখানি জল দিয়ে ওই পোস্তটার মধ্যে আমি গ্রেভিটার মধ্যে আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তেলটা যে গ্রেভিটা পুরো টেনে নেবে। টেনে নেওয়ার পর আমি ওর মধ্যে 1 চামচ মতন হলুদ দিয়েছি, আর 2 চামচ মতন লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে ওটাকে মিক্স করে নিয়েছি। আর যখন গ্রেভিটা তেল তেল ছেড়ে যাবে, তখন তার মধ্যে আমি একটুখানি চিনি দিয়ে দিয়েছি। একটুখানি বলতে আমি 1 চামচ মতন চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আমি অনেক খাবারেতেই দিয়ে, এটাতে টেস্ট খুব ভালো আসে। তারপর গ্রেভিটা দেখছি নিচে লেগে লেগে যাচ্ছে, এবার পারফেক্ট হয়ে এসেছে। ওর মধ্যে আমি আলুগুলিকে অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিয়ে ভালো করে গ্রেভিটার সাথে আমি আলুগুলিকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি। ওই নুন জলটা, যেটাকে আমি রেখে দিয়েছিলাম পনির থেকে বার করে, আমি ওই নুন জলটা দিয়ে দিয়েছি। দিয়ে আরেকটুখানি জল এক্সট্রা অ্যাড করে দিয়েছি, কারণ আমি আলুগুলিকে হালকা ভেজেছিলাম। এখন ওই আলুগুলিকে সেদ্ধ করাতে হবে, এর জন্য আমি একটু বেশি জলই দিয়ে দিয়েছিলাম। পনিরগুলির দেওয়ার আগেই আমি 1 চামচ নুন দিয়ে দিয়েছি। তো তোমরা পারলে পনিরগুলিকে দিয়েও নুনটা দিতে পারো। তো আমি আলুগুলিটাকে দেখে নিলাম যে ওটাই শক্ত শক্ত কেমন আছে, সেই হিসেবে আমি ফুটিয়ে নেবো। তো দেখলাম আলুগুলি ভালোই শক্ত শক্ত আছে। তো আমি ভালো করে নিয়ে নেওয়ার পর পনিরটাকেও দিয়ে দিলাম, যাতে ওটাও সফট হয়ে যায় গ্রেভিটার মধ্যে পড়তে, জলগুলিকে টেনে নেবে। তারপর আমি ঘরে বানানো গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি। ওই গুঁড়ো গরম মশলার যদি রেসিপিটা তোমরা দেখতে চাও, তাহলে আমি এটাও তোমার সাথে শেয়ার করে দেবো। এটা ঘরে বানানো গুঁড়ো গরম মশলা দিয়ে দিয়েছি 1 চামচ মতন চারিদিকে ছড়িয়ে। আর একদম একটা ছোট্ট চামচে করে আমি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা আমি দিয়েছি যাতে একটু গন্ধ বেরোয়, কিন্তু অত যাতে না বেরোয়, তাই জন্য একটুখানি ঘি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর আমি ওটাকে মিনিট, ঠিক ধরে নাও আমরা 10 মিনিট, 8 থেকে 10 মিনিটের মতন আমি ওটাকে ভালো করে করে নিয়েছি। ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। তারপর আলুগুলি ভালোই সেদ্ধ হয়ে গেছে, গ্রেভিও হয়ে গেছে। আর আমি একটু জল রেখেছিলাম, যাতে পরে এটা আবার পুরোপুরি গ্রেভি মতন হয়ে যায়। তো খেতে এটা খুব সুস্বাদু, দেখতেও খুব সুন্দর লাগে। তোমরা এই রেসিপিটাকে একবার ট্রাই করো, আর ভালো লাগলে প্লিজ একটু লাইক করে দিও।